সো ওয়েলকাম টু মাই চ্যানেল সন্দীপ অফিসিয়াল। তো আজ যাবো কুসুদ্দিপ। বাড়ি থেকে ভিডিওটা বানাতে পারিনি, তাই ভাবলাম রাস্তাতেই বানাই। তো আমার বন্ধু একটু লজ্জা পাচ্ছিল প্রথম মুখটা দেখাতে। আর এখানে দেখো যেটা দেখতে পাচ্ছ, এটা বাবা শান্তিনাথের মন্দির। আর এখানে সুরজিৎ আসছে, আর সামনে একটা খাল আছে, এই যে দেখতে পাচ্ছ খালটা। এখানে বন্যা এসে রাস্তাটা অর্ধেকটা প্রায় ভেঙে গেছে। এদিকে এখন ধীরে ধীরে যাচ্ছি আমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সামনে যেটা দেখতে পাচ্ছ, এটা একটা ছোট্ট ওয়াটারফল। এদিকে বন্যা হওয়ার কারণে সমস্ত জমির জল এই খালটা দিয়ে আসে। এটা দেখো, এদিকে সেদিকে একটু ক্যামেরা তারপর বেরিয়ে গেলাম রাস্তায় উঠে যেতে। তোমরা দেখতে থাকো। তো অনেকটা রাস্তা আসার পর এখানটা একটু দাঁড়ালাম। এই যে আমার কাছে রয়েছে সুজয়, আর সামনে যে সুরজিৎ। চলো। তো আমরা চলে এসেছি কুসুদ্দিপ ডলফিন রেস্টুরেন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।